25 রাইডার পরিবারে সবাইকে স্বাগত জানাই। আমি বিশাল। আর আজকে তোমাদের জন্য নতুন বা স্পেশাল কিছু আজকে তোমরা দেখতে চলেছো, যেটা আমি দেখাবো এক্ষুনি। সবই দেখতে পাবে, কিভাবে কি করলাম আর কি কি করলাম সবই জানতে পারবে। ভিডিওটা পুরোটা দেখো। আর আজকে আমার সাথে আছে নিলয়। হ্যালো বলে দাও। হ্যালো। তো আজকে আমি আমার স্পেশাল কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা এখানে সবকিছু দেখতে পাচ্ছ, সুন্দরভাবে সাজানো আছে আমার নতুন পিসি বিল্ড করার জন্য 25 রাইডার ফ্যামিলির জন্য। আর বেসিক্যালি আমি পিসি কিসের জন্য নিয়েছি সেগুলো আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে। মেনলি ভিডিও এডিটিং এর জন্য আর টুকটাক কিছু গেমস খেলবো। তার জন্য আমি এখানে যা যা ইউজ করেছি তোমাদের সব কিছু এক একটা করে দেখিয়ে দেবো। আর যদি তোমরা এগুলো ইউজ করতে চাও বা পারচেস করতে চাও, লিঙ্ক, অ্যামাজনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে গিয়ে তোমরা চেক আউট করতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখো, নাহলে কিছু বুঝতে পারবে না যে আমি এখানে কি কি ইউজ করেছি নতুন পিসি বিল্ড করার জন্য। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Choppers, better cook those risks. Cold blood in my fists, we fire starters. One out of a million, we'll reach those heights. Always had a feeling that I won't deny that work. Never could toss. Look in my eyes, I'm on the rise. ফার্স্ট আমি আমার মাদারবোর্ড থেকে শুরু করছি। গিগাবাইট অরস B550 প্রো। এখানে আমি এই মাদারবোর্ডটা ইউজ করেছি আমার পিসির জন্য। আমি যে প্রসেসরটা আমার পিসির জন্য ইউজ করেছি সেটা হচ্ছে AMD Ryzen 5 3600X। এই প্রসেসরটা আমি ইউজ করেছি। এটা থার্ড জেন প্রসেসর। তো এই প্রসেসরটা আমি ইউজ করেছি আমার পিসির জন্য। এখানে আমি কর্সেয়ারের র্যাম ইউজ করেছি। এটা DDR4 16GB 3000 মেগাহার্টজের একটা র্যাম। তো এই নর্মাল একটা র্যাম ইউজ করেছি। ইন ফিউচার দেখি যদি পারি আমি একটা 8GB র্যাম ইউজ করব। তো আপাতত এই র্যামটা আমি ইউজ করেছি ক্রসেয়ারের। তো এগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো। এখানে আমি HDD ইউজ করেছি ওয়েস্টার্ন ডিজিটালের তরফ থেকে 2TBর একটা HDD। আমি যে এসএসডিটা ইউজ করেছি ওটা হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটালের গ্রিন 480GBর একটা এসএসডি। এই এসএসডিটা আমি ইউজ করেছি। তো এটা হচ্ছে একটা হিউজ বক্স। ফার্স্ট অফ অল এটা একটু খুব বড় বক্স। এটা হচ্ছে গিয়ে লিকুইড কুলার বক্স। কুলার মাস্টারের তরফ থেকে মাস্টার লিকুইড ML360LV2 ARGB একটা লিকুইড কুলার। এটা আমি আমার পিসিতে ইউজ করেছি এই লিকুইড কুলারটা। এটা হচ্ছে একটা কুলার মাস্টারের মাস্টার ফ্যান। এটা আমি একটা সিঙ্গেল 8GB একটা ফ্যান ইউজ করেছি ক্যাবিনেটের জন্য। তো একটা কুলার মাস্টারের ফ্যান। আমি এখানে যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করেছি এটা কুলার মাস্টারের MWE 650 ওয়াটের একটা ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। তো আমি এই পাওয়ার সাপ্লাইটা আমার পিসি বিল্ডের জন্য ইউজ করেছি। এই হচ্ছে সব থেকে মেন জিনিস, যেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। এটা খুঁজতে আমার একটু টাইম লেগেছিল, কিন্তু আমি লাস্টে পেয়ে গেছি। তো আমি এখানে যেই গ্রাফিক্স কার্ডটা ইউজ করেছি সেটা হচ্ছে জোটাকের তরফ থেকে RTX 2060 6GB গ্রাফিক্স কার্ড। তো এই গ্রাফিক্স কার্ডটা আমি ইউজ করেছি আমার পিসির জন্য। অ্যান্ড স্পোর্টসের তরফ থেকে আমি একটা হেডসেট ইউজ করেছি। এটা 8GB হেডফোন। তো এই হেডফোনটা আমি ইউজ করেছি আমার পিসিতে অডিওর জন্য অ্যান্ড স্পোর্টস থেকে। এখানে আমি ইউজ করেছি জেব্রনিক্স ট্রান্সফর্মার এডিশনের কিবোর্ড আর মাউসের একটা কম্বো। তো এটা হচ্ছে আমার ক্যাবিনেটের বক্স। এটা আমার মেনলি ক্যাবিনেটটা হচ্ছে কুলার মাস্টারের মাস্টার বক্স TD500 মেশ। তো এটা ব্ল্যাক কালারের আমি ইউজ করেছি। এটা দুটো কালার পাওয়া যায়, একটা হোয়াইট একটা ব্ল্যাক, তোমরা চেক করতে পারো। আর এটার সঙ্গে RGB ফ্যান্সও আছে। তো এটা এই ক্যাবিনেটটা আমি আমার পিসি বিল্ডে ইউজ করলাম। আমি যে মনিটরটা ইউজ করেছি এটা LGর তরফ থেকে LG আলট্রা গিয়ার গেমিং মনিটর। প্রায় 32 ইঞ্চের কাছাকাছি, 31.5 ইঞ্চের 144 হার্জ QHD মনিটর।
তো আমি আমার পিসিতে এই মনিটরটা ইউজ করেছি, সাইজটা একটু খুবই বড়, বেশ আমার খুব পছন্দের, আমি খোঁজার পর পেয়ে গেছি। তো আমি এই মনিটরটা ইউজ করেছি। এবার চলো তোমাদের পুরো পিসিটাকে একবার ঘুরিয়ে দেখিয়ে আনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই ছিল আমার পিসি বিল্ড। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর তোমাদের আমি সব কিছুই দেখালাম যে আমি কি কি আমার পিসিতে ইউজ করেছি। তো আমি বেসিক্যালি এই পিসিতে ভিডিও এডিটিং এ কাজ করব। এই পিসিটা বানাতে আমার মা আমাকে খুব সাহায্য করেছে। আর হ্যাঁ, দীর্ঘ 8 বছরের পরে আমি এরকম একটা পিসি বিল্ড করতে পেরেছি, যেটা আমার ইচ্ছা বা স্বপ্ন, তোমরা দুটোই যে কোনো একটা বলতে পারো। আর হ্যাঁ, পিসি আমার তো মোটামুটি পিসি ভালোইভাবে সেট আপ হয়েছে। যদি তোমরা চাও তাহলে কমেন্টসে জানিও যে আমি গেমিং চ্যানেল একটা আলাদাভাবে খুলবো কিনা, কারণ আমি পিসিতে সময় পেলে নিশ্চয়ই গেম খেলবো। আর হ্যাঁ, যে গেম তো খেলবো, তোমরা সেটা কমেন্টসে জানাবে। আর বেসিক্যালি ভিডিও এডিটিং এর জন্য আমি পিসিটা বিল্ড করেছি, এই কনসেপ্ট নিয়ে আমি পিসিটা বিল্ড করেছিলাম। আর হ্যাঁ, যদি আমাকে গেম খেলতে দেখতে চাও তোমরা, তাহলে তোমরা আমাকে কমেন্টসে জানিও। আর এই ছিল পিসি সেটআপ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমাদের সাপোর্ট খুব আমার জরুরি।